বন্ধু শোন, আরে ওইটা তো পাখির বাসা, কত সুন্দর একটা পাখি বন্ধু, ওইটা ফেলাতেই ফালা। চল চল, এটা নিয়ে স্কুলে যাব। স্যার আমরা চলে এসেছি। হ্যাঁ ভিতরে আসো। এই দাঁড়া দাঁড়া দাঁড়া, আমার কাছে আয়। এটা কি নিয়ে এসেছিস রনি? সালা তুই এত বড় হয়েছিস এখনো ফিটা নিয়ে আসিস? সর আমার সামনে থেকে সর। আরে বন্ধু কান্দিস না, বল এটা কোথায় রাখবো? বন্ধু কথা বলিস না, পরে ব্যবস্থা করব। আরে আমি তো করে পড়াইতেছি, তোরা কি কথা কইতাছস? বেঞ্চের উপর এটা কি? এই চিলের বাচ্চা কোথা থেকে নিয়ে এসেছিস? স্যার ওই রাস্তায় পেয়ে নিয়ে এসেছে। আরে ছাদের উপরে এমন করতেছে কেটা? জানি না, আপনি গিয়ে দেখেন। তুমি যদি শয়তানকে ভালোবাসো তাহলে কিছুই করতে হবে না, যদি মাকে ভালোবাসো তাহলে ভিডিওতে লাইক করে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে আর কমেন্টে আমার জন্য এই ইমোজিটা দিয়ে যাবে। ঠিক আছে আমি দেখে আসতেছি।